কারণ ইতিহাস যে কিভাবে কথা বলে, 29শে জানুয়ারি কলকাতার লোক আবার সেই কথা শুনতে পাবে এই পুরনো অযান্ত্রিকদের মধ্যে দিয়ে। আপনাদের সবাইকে নমস্কার জানাই এবং আসার জন্য স্বনির্বন্ধ অনুরোধ এবং নিমন্ত্রণ জানাই। তরুণ গোস্বামী কোঅর্ডিনেটর দ্য স্টেটসম্যান। তরুণরা যেটা বললেন যে ইতিহাস জীবন্ত হয়ে উঠবে, যে গাড়িগুলো সত্যি ইতিহাসের গর্ভে চলে গেছে এবং সবকিছুতে একটা প্রচার এবং প্রসারের দায়িত্ব থাকে। তো আমাদের যিনি সার্কুলেশনের দায়িত্ব আছে মিস্টার জয়ন্ত গাঙ্গুলি, তিনিও হয়তো একটু পরে এখানে এসে পড়বেন। পুরো সবার এন্টার রিপোর্ট ছাড়া কিন্তু এত বড় একটা কর্মযজ্ঞকে উপস্থাপিত করা সম্ভব নয়। আমি সুমনদার কাছ থেকে নিশ্চয়ই অতি বর্তমান ভবিষ্যৎ জানি। Ladies and gentlemen, thank you brothers and sisters. আমি বাংলায় বলছি। প্রথমত বলি আপনাদের সবার কাছে দ্য স্টেটসম্যান সত্যি অনার যে আপনারা আপনাদের সময় বার করে এখানে এসেছেন আমাদের কিন্তু কথা শোনার জন্য। আমরা তার জন্য সত্যি গর্বিত। The oldest newspaper has a tale to tell. 1818, Friend of India, radically descended to 1875, the Indian statesman, and from Indian statesman to the statesman in the middle on September. সেই থেকে চলে আসছে প্রায় 148টা বছর কাটিয়ে আসছি। তার মধ্যেখান থেকে এই ভিন্টেজ কনসেপ্ট এটা কোথা থেকে কেমন করে তখন ছিলেন, মানে তখন স্টেটসম্যানের একটা গ্লোরিয়াস গোল্ডেন এরা চলছে। আমাদের যে এসে আছেন ডেসমন্ড রয়েল, আপনারা নাম শুনে থাকবেন ডেসমন্ড রয়েল। তা উনি জাতির সাহেব ছিলেন এবং উনি ডাইরেক্টলি ডিসেন্ডেন্টস ফ্রম দ্য কিং অফ নেপাল ছিলেন। হি ওয়াজ ফ্রম ইন্ডিয়া। একদিন স্কেচ করতে করতে হঠাৎ একটা গাড়ির ছবি আসে। উনি নিজেই ভালো স্কেচ করতেন। তো ওনার অনেক বন্ধু বান্ধব ছিল, বেসিক্যালি রাজারা ছিল। ওনার একজন রাজা ছিলেন, বন্ধু ছিলেন, উনি ওয়াজ ফ্রম দ্য জয়পুর। তা ওনাকে একদিন ডাকলেন ওনার বাড়িতে। ইট ওয়াজ আ সানডে মর্নিং ফর আ মর্নিং কাপ আপ। উনি গেছেন একটা গার্ডেনের মধ্যে চা খাচ্ছেন এবং দেখলেন একটা গ্যারেজের মধ্যে পুরোনো গাড়ি আছে, গাড়িটা জড়া চিহ্ন তাদের। তো রাজা মহাশয়কে রেসপন্ডার জিজ্ঞেস করলেন যে তুমি এই গাড়িটাকে নিয়ে কি করবে, এই গাড়িটা নিয়ে কোনো চিন্তা ভাবনা? বললেন এটা তো অনেকদিন ধরে পড়েই আছে, থাক, কেউ জানি না কে করবে, আমার পরে কারা গাড়িটাকে নিয়ে ভালোবাসবে। কিন্তু গাড়িটা সত্যি খুব ভালো, আমার যারা প্রকৃতামও তারা এনেছিলেন। বলে একটা কাজ করা যায় না, এই গাড়িগুলোকে রোল করা যায় কলকাতা শহরে, কারণ কলকাতা ইজ এ হ্যাপেনিং সিটি, কলকাতা সিটি অফ কালচার। ডেসমন্ড রয় হ্যাজ সিন দিস ইয়ার্স ডাউন দ্য লাইন। তখন উনি ঠিক করলেন যে না, আমরা যারা যারা এইসব গাড়িগুলো কলকাতা শহরে আছে সেই গাড়িগুলোকে নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করে আমরা একটা ভিন্টেজ কনসেপ্টটা তৈরি করি। আই রিপিট দ্য ওয়ার্ড ভিন্টেজ। ভিন্টেজের পর হচ্ছে ভিন্টেজ অ্যান্ড ক্লাসিক। তো ইন দ্য ইয়ার 1964 দেখা গেল আমাদের ক্যাপিটাল ইন্ডিয়া দিল্লিতে অনেক রাজা মহারাজাদের গাড়ি এদিক ওদিকে পড়ে আছে। সেইখান থেকে ভিন্টেজ ফার্স্ট র্যালি শুরু করে এবং সেই গাড়ি আমাদের তখন স্টেটসম্যান হাউস থেকে বেরোলো বারখাম্বা রোড থেকে এবং মডার্ন স্কুলের ওখানে আমরা একটা গেট টুগেদার হতো। এবং সবচেয়ে তাৎপর্যের দিক হচ্ছে যে দিল্লিতে যে র্যালিটা হতো সেটা ফ্ল্যাগ অফ করতো ওয়ান অফ দ্য 3 সার্ভিস চিফস, আইদার ফ্রম দি আর্মি অর নেভি অর দি এয়ারফোর্স। এবং এটাও দেখা গেছে যে তারপরে অনেক চেঞ্জেস হয়েছে, র্যালির মধ্যে অনেক চেঞ্জেস হয়েছে। তারপরে আমরা দেখলাম যে ইন্ডিয়ানসি চেয়ারম্যান এলেন, তারপরে আরও অনেক কর্পোরেট হাউস থেকে সিইওস এমডিস এটাও ফ্ল্যাগ অফ। এই 1964-এর পর এই কনসেপ্টটা আমাদের চলে আসতে লাগলো এবং 1968-এ আমরা ফার্স্ট র্যালি করি এবং সেটা আমাদের জাস্ট স্টোন থ্রো ডিস্টেন্স, এটা গভর্নমেন্ট হাউসের সামনে, যেটা আমরা এইদিকে গেটটা বলি আকাশবাণীর দিকে, সেইখানটা আমরা র্যালিটা অর্গানাইজ করি এবং সেই র্যালিটার উপরে যে রাস্তাগুলো আকাশবাণীর দিকে এবং ইডেন গার্ডেন্সের দিকে যাচ্ছে ওখানে রাস্তার উপর আমরা কিছু স্টল তৈরি করি এবং রেড রোডের উপরে গাড়িগুলো ছিল। এটা জাস্ট অ্যাজ এ কার শো থাকতো, যেটা এইমাত্র আমি প্রোগ্রামের সাথে কথা বলছিলাম। তখন খুব লিমিটেড কার্স নিয়ে, লিমিটেড এডিশনস নিয়ে আমরা গাড়িগুলোকে শো করি। তখন পুলিশ কমিশনার ছিলেন পিসি শেখ।
আর আমাদের আর্মি ইস্টার্ন কমান্ডে যিনি হেড ছিলেন তিনি ছিলেন SHFJ Manekshaw Field Marshal. Manekshaw was a very good friend of that time editor-in-chief, তখন editor-in-chief and managing director ছিলেন Mr. C.R. Irani, Khushru Ranjan Irani. They were very fast friends. তো পিসি সেন কি করবেন, সামনে সব মানুষগুলো বসে আছেন, একদিকে আছেন আর্মি কমান্ডার, একদিকে আছেন আমাদের এডিটর সাহেব, আর একদিকে পিসি সেন মহাশয়। পিসি সেন প্রচন্ড বিশিষ্ট ভদ্রলোক, সচ্ছল ব্যক্তি। উনি তখন বললেন যে দেখুন আমার একটু অসুবিধা হবে, এই গাড়িগুলোকে নিয়ে আমরা রাখবো, তারপর এখানে যে স্টল হচ্ছে ট্রাফিকের প্রবলেম হবে, এবং তার জন্য আমরা মনে হয় যে নেক্সট ইয়ারে আর র্যালি করতে পারবো কিনা, আপনারা একটা ভালো ভেন্যু দেখে আপনারা র্যালিটা করুন। And obviously Manekshaw, সুদূর জেনারেল, সুদূর প্রসারী, ভিশনারি ম্যান, উনি এই লোকটা সামলাতে পারবেন না। উনি খুশরুকে বললেন, খুশরু, I want this rally should be tied up with the Indian Army. আর সেই থেকে 1969 থেকে ইস্টার্ন কমান্ডে আমরা 2 দিন ধরে চাচিং অ্যান্ড র্যালি করি, এবং সেই স্টেডিয়াম আমাদের ইন্ডিয়ান আর্মি ফুল কোঅপারেশন অ্যান্ড সাপোর্ট দিয়ে স্টেটসম্যানের সাথে এই ভিন্টেজ কার্ডটা সমানই হয়ে আসছে। এখন বক্তব্য হচ্ছে যদি আপনি বছরগুলো দেখেন যে আমরা একটা 52nd র্যালি করছি, যেখানে বৃদ্ধি র্যালি হচ্ছে 56th র্যালি। বক্তব্য হচ্ছে তখন দুবাই মানে গালফ ওয়ার চলছিল, তখন র্যালি বন্ধ হয়েছিল, মাঝে ফ্লাড হয়েছিল 1978 এর ফ্লাড, তখন পোর্ট হোলস হয়ে গেছিল রাস্তায়। PWD তখন বলেছিলেন যে আমরা রাস্তা ঠিক মতো ইয়ে করতে পারবো না, এবং এই কার ওনার্সগুলো দে আর স্টেকিং রিচ, এবং এটা গাড়িকে এত ভালোবাসে যে গাড়িকে ছাড়া এটা চলতে পারে না। এটা বলে যে যেটা তরুণবাবু এইমাত্র আমার সতীর্থ বলছিলেন যে দুর্গাপুজো যেরকম একটা অনুষ্ঠান, এই কার কার্নিভাল, এটা বাঙালির কাছে স্টেটসম্যান ভিন্টেজটা একটা অনুষ্ঠান। মানে সারা দেশ বিদেশের মানুষজন পরিবার বসে থাকেন এই 7-10 দিন ধরে, এরা এই গাড়িটার সাথেই চলতে শুরু করে। সবচেয়ে দেখার ব্যাপার হচ্ছে যে মনে করুন 1907 সালে আমি যদি রেনল্টটা নিই, আমি 1907 সালের পিরিয়ড কস্টিউমটাকে ধরবো। ভাবুন আমি ওই 1907 সালের তাহলে কি ড্রেসটা ছিল। এবার রাজা রামমোহন রয়টা ভাবুন, আমি জাস্ট টকিং অফ দ্য বেঙ্গল রেনেসান্স। এইবারে দেখবেন যে তখন রামমোহন রায় কিরকম ধুতি পরতেন, তখন ব্রাহ্ম সমাজের যে এই জিনিসগুলো কিন্তু বাঙালির তখন ওইগুলো রিফ্লেকশন হতো জামা কাপড়ে, এবং টপা এইগুলো সব কিছু ছিল। এগুলো আমরা আবার রিইনভেন্ট করি। এটা মাঠের মধ্যে এত সুন্দরভাবে হয়, পরিবেশন হয়, তার জন্য জাজেস থাকে এবং তারা কেউ সেলিব্রিটি থাকে, তাদের আমরা বলি আপনারা আসুন, এবং তারা এসে জাজিং করে। তার জন্য মার্কস আছে এবং সেই মার্কসও দেওয়া হয়। এবার সবচেয়ে বড় প্রশ্ন, 28 তারিখে যে জাজিংটা হয়, সেই জাজিংটা কিসের উপর হয়? জাজিংটা হয় কোচ ওয়ার্ক, অথেন্টিসিটি, মেইনটেনেন্স, ইন্টেরিয়র ওয়ার্ক, গাড়ির প্রত্যেকটা মেটেরিয়াল মানে কিভাবে তার অরিজিনালিটি, সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনালিটি। গাড়িগুলো কিন্তু improves, whether you talk about Buick, whether you talk about Austin, whether we talk about Renault, whether we talk Ferrari, whether we talk about Morris, তো এই সব গাড়িগুলো হচ্ছে দুষ্প্রাপ্য, মানে প্রাইসলেস। এর কোনো দামে কোনোভাবে কিছু পাওয়া যায় না। আমরা ধরে রাখতে চাইছি দ্য স্টেটসম্যান এইখানটা জায়গা, এই জায়গাটায় ধরে রেখেছে দ্য রুটস স্পিক্স অল অ্যাবাউট ইটসেলফ। তো স্টেটসম্যানের পর এই যে র্যালি এখন আপনারা সবাই সব জায়গায় দেখতে পারবেন, অনেক বড় বড় প্রতিষ্ঠান এসে গেছেন, তারাও র্যালি করছে, কিন্তু স্টেটসম্যান বিং দ্য পায়োনিয়ার অফ দিস র্যালি। আমরা এইবারে গত বছরে 2020-তে 174টা গাড়ি পার্টিসিপেট করেছিল, এবং ক্যাটাগরি ছিল এইভাবে ভিন্টেজ কার্স, 4 হুইলার্স অ্যান্ড ভিন্টেজ মোটরসাইকেলস, আর ছিল ক্লাসিক কার, 4 হুইলার্স অ্যান্ড ক্লাসিক মোটরসাইকেলস। তো এই 4 ভাগে দেখা গেছে যে ভিন্টেজ গাড়িটা এখন ইদানিং অনেকে রেস্টোর করে আবার নতুন করে এটাকে আবার নিয়ে আসার চেষ্টা করছে।
এই গাড়িগুলো অনেক জায়গায় পাওয়া যায়, অনেকে কিনে নেন, একদম স্ক্র্যাপ থেকে তৈরি করে, they spend money like anything. এবার বেশিরভাগ the zamindars, the people who are too rich, affluent, and they're too rich to spend money on cars, they're fashionable. পয়সাটা বড় কথা না, টেস্ট এবং ইচ্ছেটা, মানে গাড়িটাকে ভালোবাসে। যেহেতু এই গাড়িতে ভালোবাসাটা বোধ হয় ওই সময় এই মাঠের কাছে দেখে নিয়ে বুঝতে হয়। শুধু মালিক নিজে গাড়ি চালাবেন তা না, তার সাথে পুরো টিম থাকে। এবং এই গাড়িটা পুরো র্যালি রুট, এই যে রুটটা তৈরি হয়, এই রুটটা জাজেস কমিটি করে। সবচেয়ে বড় কথা যেটা আপনাদের একটু লিখতে হবে বা নোট রাখতে হবে, যে স্টেটসম্যান নেভার ইনফ্লুয়েন্স জাজেস ডিসিশন। I repeat, the statesman never influence judges' decision. That is, judges are independent. এখানে এই কমিটিতে চেয়ারম্যান অফ দি র্যালি হচ্ছে মিস্টার নরেন্দ্র কুমার। He is the editor and managing director of the statesman. ওনার আন্ডারে প্রায় 16 জন জাজ কাজ করে যাচ্ছে নিবৃত্তে সারা বছর ধরে। এই জাজেস হচ্ছে অফ ন্যাশনাল রিভিউ, তারা বিভিন্ন র্যালি এবং বাইরের দেশের র্যালিতে ওনারা পার্টিসিপেট করেন। এবং এই র্যালিতে আমি হচ্ছি সেক্রেটারি এবং লিয়াসো উইথ দি জাজেস কমিটি অ্যাজ ওয়েল অ্যাজ টু দি চেয়ারম্যান, যে এই যে কাজগুলো কিভাবে হচ্ছে সারা বছর ধরে, একটা গাড়িকে র্যালি রুটে রান করাবার জন্য সারা বছর, তাই গাড়িটাকে ঠিক করে রাখা, যত্নে রাখা। গাড়িটা র্যালি রুট রান হয়ে গেল, দিয়ে আমার গ্যারেজে রেখে দিলাম, তারপরে গাড়িটা চললো না, সেটা কিন্তু আরো বেশি কস্ট ইনভলভ হয়ে যায়। সো এই শীতকালে আমরা কিন্তু দেখেছি, আপনারা যখন দেখবেন এই কাঠের বিল কেরোসিন তেল দিয়ে নেন 5 miles per hour, ভাবো তো 5 miles per hour এই গাড়িগুলো ছুটবে। আমাদের এইবার যে রুটটা হয়েছে সেটা 28 কিলোমিটার হয়েছে, অ্যাপ্রক্স আমরা 28 থেকে 30 কিলোমিটার রাখি। এটার জন্য আলাদা একটা টিম আছে, যে টিমটা যারা চিফ টাইম কিপার থাকে, র্যালিস থাকে, এরা তৈরি করে এবং সেই রুটটাকে ওরা আমাদের দেয়। আমরা সেটাকে নিউজ পেপারে, যেটা আমাদের মাননীয় আমার সম্পাদক মহাশয় বললেন শেখর বাবু, ইয়েস, আমরা এটাকে ফ্ল্যাশ করি যাতে মানুষজন দেখতে পায় কোথায় কোথায় গাড়িগুলো যাচ্ছে, এবং তারা সবাই স্টেডিয়ামে আসতে পারছে না, তখন তারা গাড়িগুলো দেখে। এছাড়া এই গাড়িগুলো একটা 2 ঘন্টা টাইম পিরিয়ড দেওয়া হয়। আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হয়, যে ফ্লাইওভার নাম্বার 1 আর ট্রাম লাইন। এই ট্রাম লাইন আর ফ্লাইওভারটাকে আমরা বাদ দিই, কারণ ওই যে রিম চাকার যে ঘুরে ওই লাইনের মধ্যে পড়ে গেলে চাকাগুলো ব্রেক হতে পারে, কারণ উডেন রিমগুলো হয় না। এরা অনেক মানে ডুস অ্যান্ড ডোন্টের মধ্যে চলে। আমাদের র্যালিস্ট আছে, মোটরিস্ট আছে, মার্শালস আছে, তারা সবসময় কন্টিনিউয়াসলি মনিটরিং করে যাচ্ছে। গাড়িগুলো 2 ঘন্টা যখন চলছে রাস্তায়, তখন যারা ওই ইস্টার্ন কমান্ড স্টেডিয়ামে আছেন, তারা তখন তাদের জন্য আমরা একটা এন্টারটেনমেন্ট প্রোগ্রাম করি। এবার বোধহয় রবীন্দ্র বোধহয় আর্টিস্ট বাবু সুপ্রিয় মনে হয়, হ্যাঁ, তো এইরকম এই যে এন্টারটেনমেন্ট প্রোগ্রাম হয়, সেখানে আমরা শ্রেয়া ঘোষাল, কে উষা উত্থুপ থেকে আরম্ভ করে কুমার শানু থেকে কাউকে মানে সবাইকে নিয়ে এসেছি, শান থেকে আরম্ভ করে, অ্যান্ড তারা এক কথায় বলে, ও সুমনদা পারফর্ম করতে হবে তো, দ্য স্টেটসম্যান ভিন্টেজ, আমরা চলে আসবো। So they know about this. The whole India, the whole country knows about the Statesman Vintage happening in the most happening city of Kolkata, the city of joy, the city of culture. So এই জায়গাতে আপনারা যতটা প্রচার করতে পারবেন, তত মানুষ আসতে পারবে আমাদের কাছে এবং গাড়িটার সম্বন্ধে জানতে পারবে, ভালোবাসতে পারবে এবং গাড়ি নিয়ে অনেক কিছু জানাবে। যেটা আমার বন্ধু বাবু যেটা বললেন, যে লিডস ইউনিভার্সিটি এই নিয়ে রিসার্চ হচ্ছে, একটা টপিক হচ্ছে, এটা যত দিন বাড়বে গাড়িগুলো তত সংখ্যায় বাড়বে, মানুষের ভালোবাসা বাড়বে এবং গাড়ি এই ভিন্টেজ কনসেপ্টটা আরো পপুলার হবে। তো ভিন্টেজ ক্লাসিক নিয়ে আমরা বললাম। আলবার আমি আমন্ত্রণ করবো আপনাদের সবাইকে, মাই ফেলো ব্রাদার্স এন্ড সিস্টার্স, যে আপনারা যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ জিজ্ঞেস করবেন। উই আর easy to give you answers যতটা আমরা পারবো।